তো হ্যালো বন্ধুরা, আমি একজন বাঙালি, বাংলাকে ভালোবাসি তাই বাংলাতে ভিডিও করি। আমি একজন ডেলের হার্ডওয়ার্ক ইঞ্জিনিয়ার। তো সবার প্রথমে আমি অফিসে আসি। অফিসে আসার পরে আমার কাছে একটা কল আসে, ইউজার স্পিকার নট ওয়ার্কিং। তো আমি দেরি না করে নতুন স্পিকারটা হাতে নিয়ে ইউজারের লোকেশানে চলে গেলাম। তো ইউজারের লোকেশানে চলে যাওয়ার পরে আমি সার্ভিস ট্যাগটা ম্যাচ করিয়ে নিলাম। ম্যাচ করিয়ে নেওয়ার পরে আমি ল্যাপটপে কাজ শুরু করলাম। F9 প্রেস করে অ্যাডভান্স টেস্টে গিয়ে ল্যাপটপে স্পিকার চেক করলাম। তো স্পিকার নট ওয়ার্কিং। আমি দেরি না করে সাইড ল্যাপটপের ব্যাক কভার খুলে নিয়ে আমি ল্যাপটপে ব্যাটারিটা ডিসকানেক্ট করে ল্যাপটপটা ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পরে ল্যাপটপের মধ্যে প্রচুর ময়লা ছিল তাই ক্লিন করে নিলাম। তো ক্লিন করে নেওয়ার পরে আমি নতুন স্পিকারটা লাগিয়ে দিলাম। তো নতুন স্পিকারটা লাগানোর পরে আমি ব্যাক কভার লাগিয়ে দিলাম। লাগানোর পরে F9 প্রেস করে বায়োসে অ্যাডভান্স টেস্টে গিয়ে স্পিকার চেক করলাম। স্পিকার ঠিকঠাক ওয়ার্কিং করছে তাই আমি দেরি না করে ইউজারকে হ্যান্ড ওভার করে দিলাম ল্যাপটপটা। তারপরে আমি ইউজারের কাছ থেকে সিগনেচার করে নিয়ে আমি ওখানেই কেসটা ক্লোজ করে দিলাম। তো এখান থেকে আমি বেরোনোর জন্য ইউজারকে সব কিছু বুঝিয়ে বাজিয়ে দিলাম। তো এখানেই আমার মিনি ব্লগটা শেষ করলাম।